আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকেও মাছ ধরার এক নতুন ভিডিওর পর্ব নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো ভাই, প্রথমে একটা কথা জানাই রাখি, আমার গতকালের ভিডিওতে যে কমেন্ট করেছেন, অবশ্যই আমরা আজকে তাদের নাম বলবো এবং কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভাই, একটা কথা জানাই রাখি, কে কোন জায়গা থেকে কমেন্ট করেন অবশ্যই জায়গার নাম উল্লেখ করে বলবেন। আমরা পরবর্তী ভিডিওতে জায়গার নাম এবং নাম সহ বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে দুইজন অভিজ্ঞ মাছ শিকারী, এই যে দেখতে পাচ্ছেন, কামাল ভাইয়ের কিন্তু একটা মাথা নষ্ট করা হিট হয়েছে, দেখছেন? খুব সুন্দর একটা হিট, ওরে আল্লাহ মাশাল্লাহ। চল্লাপুডি আর কি, আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় চল্লাপুডি বলে আর কি। তো খুব সুন্দর একটা হিট কিন্তু এটা। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছে প্রথমেই শাহিন মিক্সড ফিশিং। তো তিনি লিখেছেন মাশাল্লাহ। তো ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। আপনি সবসময় আমাদের ভিডিওতে কমেন্ট করেন এবং পাশে থাকেন। তো ভাই, আপনার ভিডিও আমি সবসময় দেখি, আপনার ভিডিওগুলো অনেক সুন্দর হয়। তো ভাই, আরেকটা কথা, নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভাই অনেক ভালো হয়। আপনার ভিডিওর অপেক্ষায় থাকি আমি সবসময়। তো আমরা খালের মধ্যে কিন্তু মাছ ধরতেছি আজকে, দেখছেন খুব সুন্দর একটা পরিবেশ। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা হিট হইলো মনোহর ভাই, দেখতে না দেখতেই খুব সুন্দর একটা হিট হইলো। তো পুটির সাইজ কিন্তু সব বড় বড় পুটির সাইজ। তো মনোহর ভাই কিন্তু আমাদের এই যে সব যে মানে নীল জালের মধ্যে সবগুলো মাছ কিন্তু এখানে রাখছে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছি আমাদের ভিডিওতে আরও কমেন্ট করেছেন RMB ফিশিং। তিনি লিখেছেন মাশাল্লাহ। তো ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনাদের ভিডিও অনেক সুন্দর হয়, সবসময় আমি আপনাদের ভিডিও দেখি। তো সবাই ওনাকে ভালোবাসা দিবেন। তো ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো আমরা আরও দেখতে পাচ্ছি আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছে আজম খান। তো ভাইয়া, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং আপনি সবসময় দেখি আমাদের ভিডিওতে কমেন্ট করেন। তো ভাই, আরেকটা কথা হলো, যারা যারা আমাদের ভিডিও দেখেন এবং কমেন্ট করেন, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, সবাই আমাদের কমেন্টের মানে লিখে দিবেন যে ভাই আমি এই জায়গা থেকে দেখতেছি। তাহলে ভাই, আমরা পরবর্তী ভিডিওতে ওই জায়গার নাম সহ ইনশাল্লাহ বলে দেওয়ার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন দুইজন। তো দেখেন কি এই যে দেখছেন, খুব সুন্দর একটা লাইভ হিট মনোহর ভাই, একবার সরাসরি একবার লাইভ হিট। তো মনোহর ভাই কিন্তু মাশাল্লাহ অনেকগুলো মাছ পাইছে। তো তিনি কিন্তু একজন অভিজ্ঞ মাছ শিকারী, তার টুবের অনেক রহস্য আছে। তো টুবের রহস্য বলতে, তিনি মানে পাউরুটি আর ওই যে আপনার পাউরুটির সঙ্গে ঘি মিশাই। তো ঘি মনে হয় পুঁটি মাছ অনেক পছন্দ করে। তো আপনার এই জায়গায় কিন্তু আমরা পুঁটি মাছ ধরারই ভিডিও করতেছি। তো মাঝে মধ্যে আপনার বড় মাছ হিট হয়, মানে বড় ধরনের মাছ হিট হয়। তো প্রচুর পরিমাণ রোদ কিন্তু আজকে, একবারে সেই প্রচুর পরিমাণ রোদ। তো রোদের মধ্যে তারা কিন্তু সেই গভীর আগ্রহে বসে আছে। তো এই যে মনোহর ভাইয়ের হিটটা মিস। তো এখন আমাদের কামাল ভাইয়ের পালা। তো দেখি কি হয় এই হিটে। তো আশা করি, ও রে আল্লাহ, মাছ খেয়ে চলে গেছে না? তো টুপ খেয়ে চলে গেছে। তো প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের গত ভিডিওতে আরেকজন ভাই কমেন্ট করেছেন, SR রাকিব হাসান। তো তিনি কমেন্ট করেছেন, ভাইয়া গ্রামীণ পরিবেশ দেখতে অনেক ভালো লাগে। হ্যাঁ ভাই, গ্রামীণ পরিবেশ দেখতে আসলেই ভালো লাগে আমাদের, একবারে এটা গ্রামীণ পরিবেশ। তো ভাইয়া, আপনাকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভাইয়া, আপনি কোন জায়গা থেকে কমেন্ট করবেন অবশ্যই নেক্সট ভিডিওতে আপনার জায়গার নাম সহ বলে দিবেন। তাহলে ভাই, আমরা আপনার জায়গার নাম সহ উল্লেখ করে দেবো ইনশাল্লাহ। তো ভাইয়া, আরও দেখতে পাচ্ছি আমাদের গত ভিডিওতে কমেন্ট করেছেন নাজমুল ভাই। তো নাজমুল ভাই লিখেছেন পুঁটি মাছ খেতে অনেক সুস্বাদু। হ্যাঁ ভাই, অবশ্যই পুঁটি মাছ খেতে অনেক সুস্বাদু, তাও এগুলা খালের টাটকা পুঁটি ভাই, খেতে অনেক মজা। তো অনেক সুস্বাদু লাগে, আসলেও খুব সুন্দর, ভালো লাগে। তো আপনারা সাথে থাকবেন, আশা করি আপনারা সাথেই থাকেন। ও রে আল্লাহ, পাতা ওটাই নিয়েছে মনোহর ভাই। হিট হওয়ার কথা ছিল মাছ, কিন্তু হিট হয়েছে পাতা।
গাছের পাতা। তো এখানে অনেক গাছের ডালপালা ফেলানো হয়েছে, তো এই জন্য আর কি গাছের পাতাই। তো দেখেন কি হয়। মিস্টেক মিস্টেক। ওদিকে একটু ঘুরে আসি। এখানে একজন অভিজ্ঞ মাছ শিকারী ভাই। তো ভাই মনে হয় অনেকগুলো মাছ পাইছে। সেও কিন্তু ময়দা দিয়ে মাছ ধরতেছে। তো ভাইও কিন্তু ময়দা দিয়ে মাছ ধরতেছে। তো ভাইয়ের একটা হিট দেখবো আমরা ইনশাল্লাহ। সবাই আশা করি সাথে থাকবেন। ভাই ওইখানে পানি কম না, একটু ভিতরে দেন বসিটে। পানি তো একবার দেখা যাইতেছে ওইখানে। ওইখানে ও যাক, মোটামুটি আপনি তো ভালো মাছ পাইছেন। এই যে উপরে থেকে দেখাই, এই যে নেটের মধ্যে। তো ভাই কিন্তু অনেকগুলা মাছ পাইছে। এই যে অনেকগুলা মাছ, মাশাআল্লাহ খুব সুন্দর মাছ। তো ভাই কিন্তু একটা মানে রুই মাছের বড় একটা রুই মাছ পাইছে সেই শুরুতেই। সে প্রথমে কিন্তু ভাই একটা রুই মাছ পাইছে। তো ওইদিকে কিন্তু আমাদের মনোয়ার ভাই কিন্তু এই মাত্র কিন্তু একটা হিট হইলো মনোয়ার ভাইয়ের। তো আমরা ওই শিকারি ভাইয়ের কাছে গেছিলাম, এই জন্য মনোয়ার ভাই হিটটা দেখাইতে পারলাম না। তো এখন দেখেন তো খুব সুন্দর একটা হিট হিট হবে, আশা করি সবাই দেখবেন। আসলে মাছ পেলে কিন্তু ভালোই লাগে। বাতাস উঠছে না? বাতাসের মধ্যে কি রোদ বেশি থাকলে তো মাছ বেশি ওঠে। পুঁটি মাছ তো বেশি পাওয়া যায় রোদ বেশি থাকলে। ও রে আল্লাহ, এই যে একটা হিট কামাল ভাইয়ের একটা হিট। মাশাআল্লাহ খুব সুন্দর একটা হিট। কামাল ভাই কিন্তু একটা হিট করলো মাত্র। মাথা নষ্ট করা পুডি ভাই এটা, চল্লা মারা পুডি। তো গ্রাম অঞ্চলের ভাষায় কিন্তু আমরা মানে চল্লা মারা পুডি বলি এগুলা। তো অনেক বড় একটা সাইজের পুডি। তো আমাদের কামাল ভাই হিট করলো মাত্র। তো কামাল ভাই কিন্তু আপনার মূলত কিন্তু পাউরুটি দিয়ে মাছ ধরে কামাল ভাইও। তো তাদের টোপের অনেক রহস্য আছে, মানে টোপ ফেলানোর সঙ্গে সঙ্গে মাছ হয়। তো ওইদিকে মনোয়ার ভাই কিন্তু আবারও বড়শিতে টোপ লাগাইছে। তো অনেক শিকারি আছে আজকে। শিকারি আছে কয়জন? 1 2 3 4 5 6 7 8, 8জন শিকারি আছে আজকে। তো অনেক দূর দূরান্ত থেকে কিন্তু তারা আসছে মাছ ধরার জন্য। তো আসলে ভাই কি আর বলবো। এই যে কামাল ভাইয়ের আরেকটা খুব সুন্দর একটা হিট। কামাল ভাই কিন্তু এই সেই সঙ্গে সঙ্গে একবারে দুইটা হিট করছে। তো পুডি কিন্তু বড় বড় সাইজের পুডি উঠে। সব ভাই মাছ রাখতেছে এই যে ব্যাগের মধ্যে, সালার মধ্যে। সালা বলতে ব্যাগ, প্লাস্টিকের ব্যাগ। এই যে আরেকটা হিট, লাইভ হিট, খুব সুন্দর একটা হিট মনোর ভাই। খুব সুন্দর একটা হিট করছে এবার। তো দেখতে পাচ্ছেন মনোর ভাই কিন্তু খুব সুন্দর একটা হিট করলো। তো এই যে মনোর ভাইয়ের পুটি মানে টুপ লাগানোর দৃশ্যটা একটু দেখেন। খুব সুন্দরভাবে টুপ লাগাইলো তিনি। তো ডিস্টার্ব করতেছে কিন্তু বাতাস উঠছে। আসলে প্রাকৃতিক নিয়ম, বলার কিছুই নাই। মানে বাতাসের কারণে টুপ হইতে মানে যে মানে বড়শিতে যে একটা লাগানো হয়, এটা আমরা আমাদের গ্রাম অঞ্চলের ভাষায়। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর আরেকটা হিট। এই যে খুব সুন্দর আরেকটা হিট মনোহর ভাই, সেই একসাথে দুটো হিট করলো। তো মনোহর ভাই কিন্তু অনেকগুলো মাছ হয়েছে মাশাআল্লাহ, অনেকগুলো মাছ। তো আবারও মনোহর ভাই কিন্তু পানিতে বসে রাখলো। তো দেখেন এইবার কি হয়। তো এদিকে কিন্তু মাছ নাড়াচাড়া করতেছে। খুব সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, একটা খুব সুন্দর একটা গ্রামীণ পরিবেশ। বোঝা যায় না তাই না? ওই যে বাতাসের টুপ একটু জুম করে দেখাই আমি। মানে বাতাসের কারণে টুপ লড়াচড়া করে, এই জন্য আর কি ওইভাবে ভালোভাবে বোঝা যায় না। তো তারা কিন্তু অনেকগুলো মাছ শিকার করবে আজকে। আপনারা সাথে থাকেন এবং দেখেন। মনোয়ার ভাই আর কামাল ভাই তারা দুজন অভিজ্ঞ মাছ শিকারী। দুইজনে কিন্তু